আমাদের এক ছোট্ট ভাই আসলে আমার ভিডিও দেখে সে দীর্ঘদিন কাজ করছে এবং এত অল্প বয়সে কিভাবে কাজ করে আপনাদের সাথে সেই গল্পগুলো তুলে ধরবো এবং তার যে একটি সমস্যা হয়েছে সেটা আমার সাথে আলোচনা করছে। তার সমস্যা হলো সাউন্ড সেকশনের যখন এই যে আমাদের আইসি আছে 2003-এর যে আইসির এখানে যে আমাদের ভোল্টেজ আছে ইনপুট ভোল্টেজে যখন দুইটি শর্ট করে তখন কিন্তু আমাদের সাউন্ডটি আসে, কিছুক্ষণ পর চলে যায়। তো তার কিছু কাহিনী এবং সে আমাকে ভিডিও পাঠাইছে, আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই দেখতে পাচ্ছেন কিছু ভিডিও পাঠাইছে এবং তার ছবিও দেওয়া আছে। এত কম বয়সে কিভাবে কাজ করে সে আমার সাথে কন্ট্যাক্ট করছে এবং তারে আমি ধন্যবাদ জানাইছি। আসলে দেখেন, ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে এত দূর আসা সম্ভব কিনা। এবং আপনারা জানেন যে অনেকেই বোঝেন যে আসলে ধারে যেয়ে আসলে কাজ করা লাগে, অনেক বছর কাজ করা লাগে। দেখেন সে কিন্তু একটি দোকান সামলাচ্ছে, সে কিন্তু একাই কিন্তু এই দোকানটি কিন্তু দিচ্ছে এবং বড় একটি দোকান, যেটা আমার ভিডিও দেখে সে ফলো করে এবং আমিও তারে সাহায্য করার চেষ্টা করি এবং খুব সুন্দরভাবে কাজ করতে পারতেছে। তার মানে আপনারাও তো পারবেন, যদি চেষ্টা থাকে তাহলে এর মতো আপনারাও কাজ করতে পারবেন। আমরা কিন্তু তাদের চেয়ে অনেক বড় এবং সে কিন্তু অনেক ছোট। তো জুনিয়র সিনিয়র এটা কিন্তু বিষয় না, যদি মন থাকে তাহলে আপনারাও এরকম কাজ করতে পারবেন। চলুন আজকের ভিডিওর মূল অংশে চলে যাই। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকবার সে আমার সাথে কন্ট্যাক্ট করছে এবং আমাকে ভিডিও পাঠিয়েছে। তো তার একটি টিভিতে সমস্যা হয়েছে এরকম, এই যে দেখেন সাউন্ড আইসি দুইটি যদি শর্ট করা হয় তাহলে কিন্তু আমাদের সাউন্ডটি আসে, কিছুক্ষণ পর আবার চলে যায়। এরকম সমস্যা যদি হয় তাহলে সাউন্ড আইসির জন্য সমস্যা হয়। আর আমাদের আরেকটা সমস্যাও হয় এখানে, একটি দেখেন আমাদের যে সাউন্ডে যে আমাদের 15 ভোল্ট অথবা 12 ভোল্ট, এই 15 ভোল্ট 12 ভোল্টের যে একটি ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটারটা যদি আমাদের খারাপ হয়, 25 ভোল্ট 470 ইউফ, এই ক্যাপাসিটারটা যদি খারাপ হয় তাহলে আমাদের এই ক্যাপাসিটারে যদি অনেক সময় দেখা যায় টেম্পার থাকে না বা ক্যাপাসিটারটি শর্ট ছাড়া যে ক্যাপাসিটারটি ড্যামেজ হয়ে যায়, তাহলে এই ক্যাপাসিটারটা যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের এই সমস্যাটি দেখা দেয়। কারণ ক্যাপাসিটারে যখন টেম্পার চলে যায় তখন শর্ট করার পর এটার ভিতরে কিছু ভোল্টেজ হালকা জমে থাকে, তারপর আমাদের ফিল্টারের ওই যে ভোল্টেজটা একুরে থাকে, তখন কিন্তু আমাদের সাউন্ডটি আসে। এই ক্যাপাসিটারের জন্য হতে পারে, আবার আমাদের এখানে আইসিটির জন্য সমস্যা হতে পারে। আর এখানে কিছু ক্যাপাসিটার রয়েছে, অনেক ছোট ছোট ক্যাপাসিটার আছে, এটার জন্য আমাদের সমস্যা হতে পারে। এরপর আমাদের এখানে ট্যানরেস্টার রয়েছে, একটি ট্যানরেস্টার দেখতে পাচ্ছি। এটা ট্যানরেস্টারটির মান হচ্ছে 1815। এই 1815 ট্যানরেস্টারের জন্য কিন্তু আমাদের সাউন্ডে এরকম সমস্যা হতে পারে। অনেক সময় আমাদের স্পিকারের জন্য সমস্যা হয়, সেটা হলো পরের বিষয়। অবশ্যই আপনারা এখানে ফিল্টার ক্যাপাসিটারটা দেখবেন, আর এখানে আপনারা আইসিটা আগে দেখবেন। অনেক সময় আইসি কিন্তু হিট হয়, তাই অবশ্যই আপনারা আইসিটি গরম হয়েছে কিনা সেটা আপনারা দেখে ভালোভাবে আপনারা কাজ করবেন। আর এখানে আমাদের জানেন যে পিএফ গ্রাউন্ডের সাথে অনেক সময় পিএফ কিন্তু আমাদের শর্ট করা থাকে, পিএফের জন্য কিন্তু আমাদের এরকম সমস্যা হয়। তো আশা করি এই পার্টসগুলো দেখবেন। আর সাউন্ড সেকশনে কিন্তু বেশি পার্টস না, খুব অল্প পার্টস। ইচ্ছা করলেই আপনারা এগুলো সব ফেলে দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তবে যারা প্রফেশনালভাবে কাজ করতে চান অবশ্যই আপনারা একটি একটি পার্টস দেখবেন, আর কীভাবে মাল্টিমিটার দিয়ে পার্টসগুলো দেখতে হয় এবং ভোল্টেজগুলো A to Z আমি পরের একটি ভিডিওতে আলোচনা করব। তো সংক্ষিপ্ত এই ভিডিওটি আশা করি কাজে লাগবে আপনাদের। আর এখানে আমাদের জঙ্গল থেকে এই যে এখানে আমাদের এই পিনে আমাদের ওডি সিগন্যালটি আসে, এই ওডি সিগন্যালটি জঙ্গল থেকে আসছে কিনা সেটা আপনারা দেখবেন। আমাদের আইসিটি ভালো আছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই এখানে আয়রন আপনারা লাগাবেন। আয়রনটি লাগানোর সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমাদের টিভির স্পিকারে ক্যাটক্যাট শব্দ আসছে। যদি শব্দ আসে তার মানে সাউন্ড আইসিটি ভালো। তো এভাবে আপনারা দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। এরকম আরও নতুন ভিডিও পেতে এবং আপনাদের যদি রিকোয়েস্ট থাকে প্রতিদিন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে ভিডিওগুলো দরকার সেগুলো আমাকে বলবেন, সেই অনুসারে ভিডিও তৈরি করা হবে। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ভিডিও দেখে কিন্তু 7-8 জন কিন্তু দোকান দিচ্ছে, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান দিতেছে টিভি সার্ভিসিংয়ের, এলইডি টিভিরও আমি ভিডিও দিচ্ছি। আপনাদের ইচ্ছে থাকলে কিন্তু সবই সম্ভব। এতটুকু ছেলে যদি এত বেশি কাজ করতে পারে বা বড় বড় সার্কিটে কাজ করতে পারে প্রফেশনালভাবে, তাহলে আপনারা কেন পারবেন না? তাই অবশ্যই চেষ্টা করুন, তার মতো আপনারাও পারবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে।